আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণাতে। আমাদের যাত্রা শুরু, ইনশাল্লাহ দেখা হবে খৈয়াছড়াতে। দূর হবে। চট্টগ্রাম শহরের অলঙ্কারের মোড় অথবা একেখান মোড় থেকে যে কোনো বাসে করে আপনি যেতে পারবেন খৈয়াছড়া। সেই ক্ষেত্রে বাস ভাড়া নিবে ৮০ টাকা থেকে ১০০ টাকা। অলঙ্কার মোড় থেকে প্রায় ১.৫ ঘন্টার মধ্যে আমরা খৈয়াছড়া নেমে পড়লাম। এখানে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পাবেন যেখানে খৈয়াছড়া লেখা আছে রাস্তার পাশে। সেক্ষেত্রে বাস কন্ডাক্টরকে আগে ভাগে জানিয়ে দিবেন। বাস থেকে নেমে সামান্য হেঁটেই দেখতে পাবেন সিএনজি করে আপনি খৈয়াছড়া ট্রেল পর্যন্ত যাবেন। এখানে জনপ্রতি ভাড়া নেবে ২০ টাকা। গরম আছে বুঝছেন সিঙ্গারা দশ টাকা। লাঠি নিলে নাও, দরকার আছে? হ্যাঁ আজল নাও তো। মেইন রোড থেকে ২০ টাকা সিএনজি ভাড়া জনপ্রতি আমরা চলে আসলাম খৈয়াছড়া ট্রেলের মুখে। এখানে বেশ কিছু দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে লাঠি, অ্যাংলেট, স্যান্ডেল বিভিন্ন কিছু সাথে নিতে পারেন। চাইলে পানি অথবা চিপস সাথে নিতে পারেন, কিন্তু মনে রাখবেন এইসব চিপস, পানির প্যাকেট এগুলো যাতে যত্রতত্র ফেলবেন না, এগুলো সাথে করে নিয়ে ডাস্টবিনে ফেলবেন। আমরা চলে এসেছি খৈয়াছড়া, এখন আমাদের যাত্রা শুরু। আমরা আছি মায়ের দোয়া হোটেল এন্ড রেস্টুরেন্ট না? মায়ের দোয়া খাবার আইটেম অনেক আছে। ভাই আপনার নামটা কি? আমার নাম ইকবাল হোসেন। ইকবাল হোসেন। আচ্ছা, এখানে কি প্রতিদিন কতজন মানুষ আসে? অনেক আসে না? প্রচুর মানুষ আসে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের খাবার কি কি আছে বলেন? আমাদের এখানে খাবার হলো যে ব্রয়লার মুরগি প্যাকেজ, সোনালী মুরগি প্যাকেজ, দেশি মুরগি প্যাকেজ, গরু মাংস প্যাকেজ, রুই মাছের প্যাকেজ। আচ্ছা, ডিমের প্যাকেজ আছে। আচ্ছা, কোনটা কত? প্যাকেজে থাকবে ভাত, ডাল আনলিমিটেড, লেবু সালাদ থাকবে, ভর্তা থাকবে, এক্সট্রা করে একটা সবজি মতো জল আলু থাকবে। প্যাকেজের ঠিকানা এখানে, ব্যাগ জুতা রাখা ফ্রি, কাগজ দেওয়া ফ্রি, ওয়াশরুম সিস্টেম সব ফ্রি। আচ্ছা ঠিক আছে, আপনার তাহলে আমাদের 6 জন আছি। হ্যাঁ জি, আপনাদের এখানে। আর আমাদের এখানে হলো যে মহিলাদের হাতের পাক, গড়ানা পরিবেশ, মাটির চুলা রান্না, বাটা মশলা রান্না। আচ্ছা ঠিক আছে, তাহলে অর্ডারটা দিচ্ছি আমরা। এই হচ্ছে বাথরুম ব্যবস্থা, এখানে ইস্যু করে আসতে হবে। আর ওই দুইটা কি বন্ধ? ভাই আমরা ওই ঝর্ণা রেস্টুরেন্টেই বাথরুমে যাই। না তোমার ওই সামনে
কিরে এখানে প্রচুর হোটেল বানায় ফেলছে, শুধু হোটেল আর হোটেল। ভাই কেমন লাগছে ওখানে? আলহামদুলিল্লাহ। ঝর্ণাতে পানি আছে? আছে, কিন্তু কান্না আসতে আসতে যাইতেছেন না, কাইনতে কিনতে কেন? ও এমনি দেখতে সুন্দর লাগে, আচ্ছা সেরা লাগে। भाई ये तो दिए साल में ऐसे वीडियो करे भाई छोड़ो भाई ब्रेक मारो जागा जागा खाली ब्रेक मारो हेलो गाइस वेलकम बैक टू अनदर न्यू चैनल হ্যালো মুস্কান, हाय अंकल কেমন লাগছে? ठंडा आराम এই বসে যাই একটু এই যে আমাদের গ্রুপের সবচেয়ে নরম সদস্য, কেন এখান থেকে তুলবেন এই ভিউটা নেবেন হাই তুমি তুলবেন I'm a stone cold killer, I'm a billionaire. I got my own gold digger. If I wasn't this way, I'd rather die. এই হচ্ছে চিরিপথ। আমাদের আদেল খুব এনজয় করতেছে। মজা আজকে মজা করতে মজা করবো না। তোমরা উপরে উঠছো কেন? উপরে উঠছে কিরে ভাই, I'm a good guy, I'm your best friend. I'm the worst type.
tell you everything that you heard, right? Just so I can fuck on the first night. Feel like I'm losing hope, running from coast to coast. I don't know where to go. This all I've ever known. I'm a stone cold killer. I'm a billionaire. I got my own gold digger. If I wasn't this way, I'd rather die. No, did it die? Did it die? Did it die? I'm a stone cold killer. I'm a billionaire. I got my own gold digger. If I wasn't this way, I'd rather die. Did it die? Did it die? Did it die? My aunt think I'm perfect, I know I'm not. My mama be worried, I told her stop. They know I did drugs and think that I'm off. Little do they know I never could stop. My manager hate when I'm pulling up late. Back on my bullshit, she think it's a phase. I got relations I gotta maintain. I'm two different people, my side and my main. Yeah, I'm sober, I'm an addict. I'm a low life, I got habits. But I refuse to be average. Really so tired of acting. Don't know what I miss no more. Too bad you don't hit me more. I'm bad when I get too bored. Careful who you listen for. এই হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা। আমরা আসছি শুষ্ক মৌসুমে, এখানে পানি নাই এখন। বাঙালির অবস্থা দেখেন, আমাদেরও দুটো ফিটা দর। এখানে প্লাস্টিকের পানি টানি ধরে রেখে আর এখান দিয়ে উপরে উঠতে হবে। প্রায় 1 ঘন্টা ট্রেকিং শেষ করে আমরা খৈয়াছড়া ঝর্ণায় উপস্থিত হলাম। এখানে আসলে 7টি ধাপ রয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় ঝর্ণাটি নিচে প্রথম ধাপ, এরপরে উপরে উঠতে হবে। কিন্তু আমরা পানি না দেখে আর উপরে ওঠার সাহস করলাম না। আপনি চলে আসেন ভাই। আপনারা কোথেকে আসছেন? ঢাকা থেকে। আদেলের ঘুম আসতেছে। এখন বৃষ্টি নাই, ঝর্ণাতে পানি নাই। আমরা আজকে আসা হতো, কোনো পানি নেই, শুষ্ক মরুভূমি। আদেল তুমি কিছু বলো, এদিকে এসো, আজকে ট্যুর সম্পর্কে কিছু বলো। শহরের কোলাহল ছেড়ে এনজয় করতে আসছি। আই এনজয়। আচ্ছা, এনজয় দ্য সিনারি। পানি নাই, ইটস ওকে। শহরের কোলাহল ছেড়ে অনেক দূরে আসছি, আশেপাশে প্রচুর ঝিঝির শব্দ, এতগুলো মানুষ নোংরাও করছে, তারপরও ইটস ওকে। দূরের থেকে আসার যদি প্ল্যান করেন তাহলে ঝর্ণার পানি জেনে আসবেন, না হয় এসে ফ্রাস্ট্রেটেড হবেন, ভালো লাগবে না, কারণ এখন পানি নাই। আমরা চিটাং শহর থেকে আসছি, যে কোনো সময় আবার চলে আসতে পারবো, বাট যারা অনেক দূর থেকে আসবেন তারা পানি জেনে আসলে ভালো করবেন, না হয় 1 ঘন্টার একটা পিকনিক করে যেতে পারে। ধন্যবাদ। এখন আমরা চলে যাচ্ছি। কেন ভাই চলে যাচ্ছেন কেন? আপনারা কি উপরে উঠবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম উপরটাতে উঠবেন? এই আসতে ভাই সাবধানে। বেস্ট অফ লাক। কি সুন্দর বড় প্রজাপতি একটা। ওয়াও। আমি আসলে আসছিলাম মূলত এই প্রজাপতি পেলে কিছু ছবি তুলবো, বাট মাইকে আসা যাওয়া করে পুরোটা স্লিপারই বানা গেল ওগুলা। And I don't need to speak a single word, 'cause you got
Trying hard, but you wanna be my friend. Ain't no place to hide, ain't no one to run to. Here we go again. Call my bluff, I'ma be here till the end. I'm the one you ride, I'm the one you ride to. If you don't wanna change, ain't no place to hide, ain't no one to run to. If you don't wanna change, ওই যে আমরা স্যান্ডেল ডুবাই ঢুকছিলাম, ওই জায়গায় উঠতে দিতে আমিও ভাই স্যান্ডউইচ ছাড়া দেব here we go again. Time is up and I'm calling up my friends. Ain't no wonder why, ain't no wonder ride to. Here we go again. Call me up and you wanna be my friend. I'm the one you ride, I'm the one you ride to. If you don't wanna change, ain't no place to hide, ain't no one to run to. If you don't wanna change, I can help you out, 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 I can help you. আমরা চলে এসেছি আমাকে আমার একটা ছবি তুলে দাও না প্লিজ এখানে একটা ছোট্ট কিউট ছাগলের বাচ্চা, ও একটা ছাগলের বাচ্চা। নাদিয়া একটা তুলে দাও এটা কল লাও তো ও পুরো বিরক্ত ওরা একটা ভিডিও করব নাও দিও বেবি পাপা খাইতে পারো বুঝতে পারছেন কিন্তু মা যদি মেহমান করতেছে দিকে না আছে তো বাবু তুমি পাগুলো সরাও এই হচ্ছে আমাদের খাবার, আলু ভর্তা, ডাল, মুরগি, ভাত। মায়ের দেওয়া হোটেলে আমরা খাচ্ছি। এই খাবার কেমন? আলু ভর্তা এই ছিল আজকের মতো আমাদের ট্যুর। দুপুরের খাবার খেয়ে আমরা আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। ধন্যবাদ।